আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু টপিক নিয়ে। সো আজকের যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা বাসাবাড়িতে সবাই কম বেশি ব্রডব্যান্ড ইন্টারনেট সার্ভিস ব্যবহার করে থাকি। এই ব্রডব্যান্ড ইন্টারনেট সার্ভিসটা আইএসপিদের কাছ থেকে কোনভাবে নিলে এবং কিভাবে নিলে আমাদের দৈনন্দিন জীবনে কোনো প্রবলেম হবে না, এটাই অনেকে জানে না। তো আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, টেকনিক্যাল আফনান চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করে দিবে। তো ফিরছি ইন্ট্রোর পরে। তো ফ্রেন্ডস, বাংলাদেশের আইএসপিরা সাধারণত দুইভাবে লাইন দিয়ে থাকে আমাদেরকে। একটি হচ্ছে এফটিটিসি আর একটি হচ্ছে এফটিটিএইচ। এফটিটিসি মানে হচ্ছে ফাইবার টু দ্য ক্যাবিনেট, আর এফটিটিএইচ হচ্ছে ফাইবার টু দ্য হোম। এখন এফটিটিসি কি আর এফটিটিএইচ কি, এটা বাংলা ভাষায় বলতে গেলে এফটিটিসি হচ্ছে আমরা মাঝে মধ্যে দেখি বিদ্যুতের খুঁটিতে একটা বক্স দেখা যায়, সেই বক্স থেকে ক্যাট 5 কিংবা ক্যাট 6 এর মাধ্যমে আমাদের বাসাবাড়িতে যে লাইনগুলো আসে সেটাকে বলা হয় এফটিটিসি। আর ফাইবার দিয়ে, কালো তার দিয়ে, কাচের তার কিংবা ফাইবারের মাধ্যমে যে লাইনটা আমাদের বাসায় আসে সেটা হচ্ছে এফটিটিএইচ। এখন এফটিটিসি নিলে আমাদের কি লাভ হবে আর এফটিটিএইচ নিলে আমাদের কি লাভ হবে সেটা নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, এখন চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক এবং এই এফটিটিসি এবং এফটিটিএইচ কিভাবে চলে, কোনভাবে চলে, আইএসপির কাছ থেকে কিভাবে আসে সেটা নিয়ে আলোচনা করা যাক। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছে। তো ফ্রেন্ডস, চলুন প্রথমত এফটিটিসি নিয়ে কথা বলা যাক। এটা কিভাবে চলে এবং কিভাবে কাজ করে। এই পিকচারটার দিকে একটু লক্ষ্য করুন। এই যে এটা হচ্ছে আপনার ফাইবার জয়েন্ট বক্স, আর এটা হচ্ছে আপনার প্যাচ কর্ড, এটা হচ্ছে একটা অনু মানে হচ্ছে অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিট, আর এটা হচ্ছে একটা পোর্টেবল 100 Mbps এর একটা সুইচ, টিপি লিঙ্কের একটা সুইচ। আর এটাকে আমরা একটা শর্ট পিস বলতে পারি, যেটা ক্যাট 5 অথবা ক্যাট 6 এর দিয়েও বানানো যায়। আর এটা হচ্ছে রাউটার, এটা হচ্ছে একটা পিসি। এই দুটাকে আমরা ক্লায়েন্টস ধরতে পারি, এটা একটা ক্লায়েন্ট, এটা একটা ক্লায়েন্ট। তো প্রথমত আমরা দেখি যে বৈদ্যুতিক যে খুঁটিটা আছে সেটার বক্সের পাশে এরকম একটা টিজে বক্স বা ফাইবার জয়েন্ট বক্স থাকে। সেখানে আপনার আইএসপিরা বৈদ্যুতিক খুঁটিতে যে কেবলটা নিয়ে আসে সেখানে এই প্যাচ কর্ডের দুইটা মাথা দেখতে পাচ্ছেন। একটা মাথা কেটে এই ফাইবারের যে কোনো একটা কোরের সাথে জোড়া দিয়ে এখানে বাস করে কেবলটা রেখে দেয়। এটা ব্যবহার করার কারণ হচ্ছে যে জোড়াটা থাকে সেই কাচের জোড়াটা যেন ভেঙে না যায়, যেন সেফ থাকে, এই জন্যই আপনার এই বক্সটা ব্যবহার করে থাকে এরা। তো একটা মাথা যদি এই কোরে লেগে যায়, এই ফাইবারের যে কোনো একটা কোরে লেগে যায়, আর একটা মাথা এখানে লাগবে। আর এই যে এই পোর্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনুর ল্যান্ড পোর্ট। এই ল্যান্ড পোর্টে 1 GB পর্যন্ত ডাটা ট্রান্সমিশন করতে পারে। আর এখানে হচ্ছে আপনার চার্জার পোর্ট বলা হয় এটাকে। এই যে শর্ট পেজটা, এটা এই পোর্ট থেকে একটা মাথা এই পোর্টে লাগবে, আরেকটা মাথা এখানে লাগবে, বা সুইচের যে কোনো একটা পোর্টকে আপনি আপলিঙ্ক ধরে নিতে পারেন। যদি আপনি এখান থেকে একটা পোর্ট ইউজ করেন তাহলে বাকি পোর্টগুলো দিয়ে আপনি ক্লায়েন্টস আপ করতে পারবেন। তো এভাবেই আইএসপিরা ক্যাট 5 কিংবা ক্যাট 6 এর মাধ্যমে ক্লায়েন্টসদেরকে কানেকশন দিয়ে থাকে। তো আমি যেই আইএসপিতে জব করি সেই আইএসপির একটা পপের কাজ করে একটা ছোট ভাই, সে ভিডিও করে পাঠিয়েছে যে একটা বক্সে কি কি থাকে। তো চলুন। তো ফ্রেন্ডস, এই হচ্ছে সেই বক্স। এই যে এটা হচ্ছে অনু, আর এটা হচ্ছে আপনার আপলিঙ্ক, যেটাকে আমরা শর্ট পিস বলেছিলাম। তো এটা হচ্ছে যেটা ধরে আছে সেটা হচ্ছে আপনার ল্যান্ড পোর্ট, এটা হচ্ছে প্যাচ কোড, আর এটা হচ্ছে আপনার ল্যান্ড পোর্ট যেটা অনু থেকে দেখিয়েছিলাম। তো চলুন এখন সুইচ দেখা যাক। তো এটা হচ্ছে টিপি লিঙ্কের সেই 8 পোর্টের সুইচ। এখানে দেখতে পাচ্ছেন যে 8 পোর্টের একটা সুইচ আছে, আর এটা হচ্ছে আপনার আপলিঙ্ক। হ্যাঁ, এটা হচ্ছে অনু থেকে আপনার সুইচে গিয়ে লেগেছে। এই পোর্টটা খালি আছে, এই পোর্ট থেকে যদি চায় আরেকটা লাইন দিতে পারবে। এখন এখানে অলরেডি 3টা লাইন দেয়া আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আরেকটা ক্লায়েন্ট, এটা একটা ক্লায়েন্ট, ঠিক 3টা ক্লায়েন্ট এখান থেকে আপ আছে, আর এটা হচ্ছে আপলিঙ্ক। তো এটার পাশে একটা টিজে বক্স আছে যেটা আপনাকে দেখিয়েছিলাম, যেখানে ফাইবারটা জোড়া লেগে আপনার প্যাচ কোড হিসেবে এসেছে। তো এতক্ষণ আমরা এফটিটিসি নিয়ে কথা বলেছি, তো এখন চলুন এফটিটিএইচ নিয়ে কথা বলি। তো এই পিকচারটির দিকে একটু খেয়াল করুন। সেম ভাবে এটা আগের মতোই একটা টিজে বক্স থাকে, এই টিজে বক্সের সাথে প্যাচ কোড থাকে, অনু থাকে, আর একটা ল্যান্ড পোর্ট আর একটা রাউটার। এই টিজে বক্সটা যখন কোনো এফটিটিএইচ লাইন দেয় আইএসপিরা, তখন আপনার বাসা পর্যন্ত আপনার কেবলটা নিয়ে যায়। কেবলটা নিয়ে আপনার বাসার ভিতরে এই টিজে বক্সের সাথে এই কেবলটা জোড়া দেয়। তো স্প্লাইসিং, তো জোড়া দেওয়ার পরে একটা মাথা যখন জুড়ে দেয়, আর একটা মাথা আপনার অনুতে লাগিয়ে দেয়, যেটা আপনার বাসার ভিতরে থাকে। আর একটা কেবল দিয়ে, যেটাকে আমরা শর্ট পিস বলি, একটা মাথা আপনার অনুর ল্যান্ড পোর্টে লাগবে, আর একটা মাথা আপনার রাউটার কিংবা পিসির ইথারনেট পোর্ট অথবা
আপনার রাউটারের ওয়ান পোর্টে গিয়ে লাগবে, জাস্ট এতটুকু। তাহলে আপনি বুঝতেই পারছেন যে কতটা ইজি, আপনার সবকিছু আপনার বাসা পর্যন্তই থাকবে। তো এখন চলুন কম্পেয়ার করা যাক যে আপনি যদি FTTH নেন তাহলে আপনার কি কি সুবিধা হবে, আর FTTC নিলে আপনার কি কি সুবিধা বা অসুবিধা হবে। তো আমি প্রথম FTTC নিয়ে কথা বলি। তো প্রথমত FTTC যদি আপনি কানেকশন নেন, মানে ফাইবার টু দ্য ক্যাবিনেট যদি নেন, তাহলে প্রথমত যে সমস্যাটা হবে, আপনাকে আপনার ওই বক্স থেকে আপনার ক্যাট 5 অথবা ক্যাট 6 এর মাধ্যমে আপনাকে লাইনটা দেওয়া হবে। তো আপনাকে লাইনটা দেওয়ার পরে আপনি ফার্স্ট অফ অল যে প্রবলেমটা হবে, বক্সে যদি আপনার বিদ্যুৎ না থাকে, যে বৈদ্যুতিক খুঁটিতে আপনার বক্সটা থাকে, সেই বক্সটাতে আপনার ইলেকট্রিসিটি দেওয়া লাগে। তো প্রথমত যদি বক্সে ইলেকট্রিসিটি না থাকে, এই বক্স থেকে যারা যারা চলে বা এই সুইচ থেকে যারা যারা কানেক্টেড থাকবে তারা সবাই ডিসকানেক্টেড থাকবে। প্রথমত সমস্যা হচ্ছে এটা। আর ক্যাট 5 অথবা ক্যাট 6 কেবল দিয়ে যখন আপনার কানেকশন নেওয়া হয়, তখন কেবলগুলো মাঝে মধ্যে পচে যায়। পচে যাওয়ার কারণে কেবলগুলো দ্রুতই আবার রিপ্লেস করতে হয়, যেটা ব্যয়বহুল। তারপর যদি বেশি ডিস্টেন্স থাকে বক্স থেকে আপনার বাসা পর্যন্ত, যদি বেশি ডিস্টেন্স থাকে, ধরুন এটা হচ্ছে আমার বক্স, এই বক্স থেকে ধরুন এই একটা পোর্ট থেকে আমার পিসিতে আমি যদি কানেকশন দিই, তাহলে এখান থেকে এখানে যদি ডিস্টেন্সটা যত বাড়বে, যদি বেশি হয়, তাহলে আপনার এটা ডাটা ট্রান্সমিশনটা একটু স্লো হবে। তারপর যে আপনার এই যে ল্যান্ড পোর্ট, এই ল্যান্ড পোর্ট হচ্ছে আপনার 1G পর্যন্ত সাপোর্টেড। এখন আমি যদি এই পোর্টগুলো, এটা হচ্ছে 100 Mbps এর একটা পোর্টেবল সুইচ। তো এখন প্রতিটা পোর্টেই আপনার ক্লায়েন্টস থাকে। তো এখন সবারই কিন্তু চাহিদা ভিন্ন ভিন্ন থাকে। তো এখন আপনার যে চাহিদা আছে ব্যান্ডউইথ নেয়ার মতো, আর বাকিদের কিন্তু আপনার মতো সেম না। সবাই কম বেশি ইন্টারনেট ব্যবহার করে এখন। তো এখন আপনার যতটুকু প্রয়োজন আপনি তা নাও পেতে পারেন, কারণ এখান থেকে সবাই ইন্টারনেট পাচ্ছে, ঠিক আছে। তো যদি সবাই একসাথে ইন্টারনেট ব্যবহার করে তাহলে আপনার ইন্টারনেট স্লো হয়ে যাবে, কারণ দেখতেই পাচ্ছেন যে পোর্টেবল সুইচ 100 Mbps, এই 100 Mbps এর ভিতরেই সবগুলা ক্লায়েন্টের একটা ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট করতে হয়। তো যখন বৃষ্টি বাদল হয়, আবার বৃষ্টি বাদলের সময় আপনার বক্সে প্রবলেম হয়, বিভিন্ন ধরনের ডিভাইসে প্রবলেম হয়, তারপর আবার যে বিদ্যুৎ চমকানোর কারণে আপনার ইলেকট্রিসিটি প্রবলেম থাকে। বুঝতেই তো পারতেছেন যে বৈদ্যুতিক খুঁটি থেকে ইলেকট্রিসিটি নামানো, তারপর আপনার এগুলো হচ্ছে একটা হ্যারাসমেন্টের মাধ্যমে পড়ে আপনার 24 ঘন্টা সার্ভিসটা আপনি পাবেন না যদি আপনি FTTC নেন। দেখা যাচ্ছে যে লাইটিং সিগন্যাল থেকে ইলেকট্রিক্যাল যে সিগন্যালটা আসে, যখন বৈদ্যুতিক সমস্যা হয়, বিদ্যুৎ চমকায়, বিভিন্ন ধরনের ঠান্ডার পরে, তখন দেখা যাচ্ছে যে আপনার রাউটারে যেই কেবলটা আসছে সেখানে বিদ্যুতের প্রবলেম হওয়ার কারণে তখন রাউটারও মাঝে মধ্যে জ্বলে যাবে, ঠিক আছে। এই প্রবলেমটা হয় মাঝে মধ্যে, এটা FTTC নিলে এই প্রবলেমগুলো হয়। তো FTTC যদি আপনি নেন তাহলে আপনার ল কস্টে আপনি একটা ইন্টারনেট সার্ভিস আপনি পাবেন। তা এতে আপনার আইএসপিরও কোনো দোষ নেই, এটা আপনারও দোষ নেই, না বুঝে আপনি FTTC নিয়েছেন ল কস্টের জন্য। তো দেখা যাচ্ছে যে ল কস্টের মাধ্যমে আপনার অনেক বড় হ্যারাসমেন্ট, একটা প্রবলেমে আপনি পড়ে যাচ্ছেন, যে দৈনন্দিন জীবনে আপনার এই প্রবলেমগুলো দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরে আপনার প্রবলেমটা পাবেন, আইএসপিদেরকে জানাবেন, ওদেরও একটা হ্যারাসমেন্ট, আপনি নিজেও একটা হ্যারাসমেন্ট হবেন। তো এখন চলুন FTTH নিয়ে কথা বলি, মানে ফাইবার টু দ্য হোম। তো প্রথমত আপনি যদি ফাইবার কানেকশন নেন, এটাতে আপনার প্রথমত লাভ হবে, আপনার যে আইএসপি আছে, যাদের কাছ থেকে লাইন নিবেন, সেই আইএসপি অথবা তাদের কোনো একটা পপ থেকে অথবা তাদের ক্ষুদ্র কোনো অংশ থেকে ডিরেক্ট আপনার বাসায় এই ফাইবার দিয়ে টিজে বক্সের মাধ্যমে ওদের পাওয়ার থাকবে। আপনি যদি FTTH নেন তাহলে আপনার বাসা পর্যন্ত ফাইবার টু দ্য হোম, মানে আপনার ওদের পাওয়ারটা আপনার বাসা পর্যন্ত আছে, এটা আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আর এখানে ইলেকট্রিসিটির কোনো প্রবলেম নেই। আপনার এই দুইটা ডিভাইস, আপনার অনুতে ইলেকট্রিসিটি দেওয়া লাগবে আর আপনার রাউটারে ইলেকট্রিসিটি দেওয়া লাগবে। আপনার যদি IPS থাকে তাহলে আপনি 24 ঘন্টা এটার সাপোর্ট পাবেন। যদি আপনার ফাইবারটা কেটে যায়, ঠিক আছে, মাঝে মধ্যে কাটা পড়ে ফাইবার, যদি কাটা পড়ে তাহলে ওরা এসে আপনার জোড়া লাগিয়ে দিয়ে যাবে, সেক্ষেত্রে আপনার ফাইবারটা চেঞ্জ করা লাগতেছে না। তো যদি আপনি ফাইবার দিয়ে লাইন নেন এই প্রবলেমটা হবে না। তো এই একটা অনু আর এই যে দেখতে পাচ্ছেন আপনার রাউটার, এই দুইটাতে আপনার ইলেকট্রিসিটি দিলেই আপনার লাইন চলবে। আর এখানে চেষ্টা করবেন যত শর্ট একটা কেবল লাগানো যায়, যেটা আপনার অনু থেকে আপনার রাউটার পর্যন্ত যত ছোট কেবল লাগিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ততই আপনার জন্য ভালো। আরেকটা বিষয়, আপনার যে অনুতে যে ল্যান্ড পোর্টটা আছে, ঠিক আছে, আপনার যদি গিগাবিট রাউটার থাকে তাহলে আপনি 1G পর্যন্ত আপনি ডাটা ট্রান্সমিশন করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এই ফাইবার টু দ্য হোম মানে FTTH নিলে আপনি 24 ঘন্টা সার্ভিস পাবেন, এটা হচ্ছে মেইন কথা। আর FTTC এর তুলনায় একটু কস্ট বেশি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি চেষ্টা করবেন FTTH নেওয়ার জন্য, আইএসপিদের কাছ থেকে গিয়ে সরাসরি এভাবে কথা বলবেন যে ফাইবার দিয়ে কানেকশন দেওয়ার জন্য। আমি এরকম অনেক হ্যারাসমেন্ট হয়েছি ক্যাট 5 দিয়ে লাইন নিয়ে। তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব বারবার যে ক্যাট 5 লাইন না নিয়ে ফাইবার FTTH এ আপনারা কনভার্ট হয়ে আসেন। যাদের FTTC আছে এখনই চেষ্টা করেন যে FTTH এ
ফিরে আসার জন্য। তো ফ্রেন্ডস, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট দিতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক দিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।